এটার ভিতরে যে সাইজটা আমরা দেখাই দিচ্ছি, এটার ভিতরে আপনি দেখেন এটা কিন্তু 3টা অপশন পাবেন। প্রযুক্তির ছোঁয়ায় প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে আমাদের জীবনচিত্র। আমরা প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। এরই ধারাবাহিকতায় আজকে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথে আছে রিউনিস্টের ওনার রমজান ভাই। তিনি আজকে আমাদেরকে নতুন প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানাবেন। তো চলুন শুরু করা যাক। ধন্যবাদ সাবির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে নতুন প্রোডাক্ট নিয়ে একটা হাজির হয়ে গেছে, যেটা হবে ডিশ ওয়াশার। যেহেতু বিগত দিনে আমাদের কাছে মিয়াকো ডিশ ওয়াশারটা ছিল না, যার কারণে আমরা কিন্তু এটা ভিডিও দিতে পারিনি। তো আমাদের কাছে আবার নতুন আপনার এটা কামব্যাক করছে, যার কারণে আমরা কিন্তু আবার নতুন করে এই ভিডিওটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি আর কি। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে ডিশ ওয়াশার, যেটা হবে মিয়াকো ব্র্যান্ডের। ওকে, এর আগে আমাদের চ্যানেলে কিন্তু আপনারা ডিশ ওয়াশার পাবেন, সেটা অন্য ব্র্যান্ডের ছিল। হয়তো সেই প্রোডাক্টগুলো কিছু স্টকে আছে, আবার কিছু স্টকে নেই। ডিশ ওয়াশার সম্পর্কে আমাদের যদি প্রাথমিকভাবে একটু ধারণা দিতেন যে এটা কি ধরনের পাত্র, এটাতে পরিষ্কার করা যায়। আসলে ডিশ ওয়াশারটা হলো আমাদের কাছে দুই রকমের আছে। একটা হচ্ছে আপনার পোর্টেবল বলতে আপনি ক্যাবিনেটে বসে দিতে পারবেন, আর একটা স্ট্যান্ড বাই মানে বড় টাইপের। আমরা আজকে যেটা দেখাচ্ছি এটা হলো বড় টাইপের একটা ডিশ ওয়াশার। এটার প্রথমে আমরা মাপটা আর কি বলে দিই, ঠিক আছে? যেমন দেখেন, আমরা যদি এদিকে মাপ দিই তাহলে এইটার পোর্শনের সামনে আছে আপনার 24 ইঞ্চি। ওকে, এদিকে হবে 24 ইঞ্চি। ওকে, আর এদিকটা মাপটা দেখাই দিচ্ছি, এদিকে কিন্তু 23.5 মানে 24 ধরতে পারেন, মানে প্রায় 24। ওকে, এবং নিচ থেকে যদি আমরা দেখাই, যেমন এখান থেকে দেখাই, এইটা এখানে আছে 33, না হাইট হবে 33 ইঞ্চি। হ্যাঁ, 33 ইঞ্চি হাইট। আপনাদের যাদের সাইজ প্রয়োজন তারা কিন্তু এখান থেকে তথ্যগুলো দেখতে পারেন। এছাড়া আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও এটার সাইজটা দেখে তারপরে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। ওকে, তো এটার ভেতরের সাইজগুলো একটু দেখি, বা এটার ভেতরের অপশনগুলো কেমন। অবশ্যই এটার ভিতরে যে সাইজটা আমরা দেখাই দিচ্ছি, এটার ভিতরে আপনি দেখেন এটা কিন্তু 3টা অপশন পাবেন। 3টা অপশন, এটা 3টা অপশন দেওয়া আছে। 3টা অপশন দেওয়া আছে, দেখেন 3টা অপশন দেওয়া আছে। ওকে, ঠিক আছে। এটা কিন্তু আমরা একটু বিগ সাইজের ডিশ ওয়াশার দেখাইতেছি, এবং ভালো মানের ডিশ ওয়াশার। হ্যাঁ, ভালো মানের, খুব কোয়ালিটি সম্পন্ন এবং লংজিভিটি অনেক বেশি হবে। আপনি একটা ডিশ ওয়াশার নেবেন মানে কি আপনার লাইফ টাইম ইউজ করবেন একবারে, ঠিক আছে? অনেক সময় ডিশ ওয়াশার ছোট বড় কিংবা সাইজের কম বেশির কারণে প্রাইসটাও আপ ডাউন করবে। ওকে, আমাদের কাছে আপনার সব রকমই আছে। যেমন এখানে আপনার স্পুন বা প্রেস্টি এগুলো এখানে ওয়াশ করতে পারবেন। এটার ভিতরে আপনার থালা বাসন যা আছে সব করতে পারবেন, ঠিক আছে? এবং এটাতে ফোল্ডিংও করা যাবে। দেখেন আপনি এখানে ফোল্ডিং সিস্টেম আছে, থালা বাসনের ফোল্ডিং সিস্টেম দেখেন, মানে এগুলা চাইলে ফোল্ডিং করা যাবে, আবার চাইলে ফোল্ডিং এর সুবিধা হলো আপনি এটা ফোল্ডিং করে রাখলেন। ফোল্ডিং করে রাখার পরে এখানে আপনি মনে করেন বড় আপনার বাটি বা হাঁড়ি বা কড়াই এগুলো কিন্তু এখানে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? এবং প্রাথমিকে ওয়াশ করার জন্য আমরা এখানে কিছু মেডিসিন আছে, যেটা আমরা সাথে সাথে দিয়ে দিব। দেখেন, ফিনিশ কোম্পানি থেকে দেওয়া। ওকে, এটা কিন্তু আমরা সাথে দিয়ে দিব, ঠিক আছে? তো এইটা আমরা দেখাই দিলাম। এরপরেরটা আমরা যেটা পরের এই পার্টটা দেখাই, দেখেন এই পার্টটাও এরকম। আপনি দেখেন এখানে বড় হাঁড়ি পাতিল দিতে পারবেন, এবং এখানে আপনি চাইলে দেখেন এই যে এখানে পাত্র দিতে পারবেন, এখানে পাত্র দিতে পারবেন, প্লেট দিতে পারবেন। হ্যাঁ, এটা ফোল্ডিং করা যায়, দুটো অপশনে দেওয়া আছে, দেখেন ফোল্ডিং করা যায়। আপনার মন চাইলেও আপনি আবার এটা করে নিলেন, এই যে মানে যেভাবে ব্যবহার করতে চায় সেভাবে ব্যবহার করতে পারবেন। এখানে ছোট ছোট পিস দিতে পারবেন, খুবই সুন্দরভাবে এটাও কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন। এটা কি এসএস নাকি? হ্যাঁ, এখানে সাবির ভাই আমি বলি এগুলো ফুল এসএস। আমি বললাম না, আপনি একটা ডিশ ওয়াশার নেওয়া মানে কি আপনাকে লংজিভিটি এরভাবে দিবে যে আপনি সারা জীবন এটা পার হয়ে যাবে। এমনকি আপনার ছেলে মেয়ে নাতি নাতনি যা আছে তাদের লাইফে পার হয়ে যাবে এইটা দিয়ে। এক ডিশ ওয়াশার কিনে এত লংজিভিটি বেশি হবে। কারণ আমাদের আরেকটা কথা আমরা বলে দিই, আমরা যে প্রোডাক্টটা আগে আনি না কেন, আমরা কিন্তু আগে পার্টস নিয়ে আসি। অনেক সময় কিছু সময় দেখা যায় যে পার্টস পাওয়া যায় না, টাকা আছে কিন্তু পার্টস পাচ্ছেন না। কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে আসলে কি আপনি সমাধানটা পাবেন। এবং আমাদের যারা অভিজ্ঞ টেকনিশিয়ান আছে তারা কিন্তু এটা ইনস্টল করে দিবে, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক ইনস্টল করে দিয়ে আসবে। এখন এটা সামনের অংশটা দেখি। হ্যাঁ, প্রোগ্রামটা আমরা আচ্ছা, এখন এটা সামনে যে বাটনগুলো আছে এটা কোনটার কি কাজ? এটাতে সাবির ভাই দেখেন, এটা কিন্তু মিয়াকো কোম্পানির। হ্যাঁ, আমরা কিন্তু আগে বলছি মিয়াকো কোম্পানির। এটাতে অপশন আছে, যেমন দেখেন এই যে এটা দিলে অন অফ প্লাস, এটা প্লাস মাইনাস, আপনি টাইম কমাইতে বাড়াইতে পারবেন, ঠিক আছে? মানে টাইম দিয়ে এটা, এবং এইটা হলো প্লে বাটন দিলে আপনি কিন্তু এটা কাজ শুরু করবে। তার মানে সুবিধা হলো আপনার এগুলো লংজিভিটি বেশি হবে, এগুলো সহজে নষ্ট হবে না, ঠিক আছে? আপনি বললাম না বছর পর বছর ইউজ করতে পারবেন। টাইম সেট যেটার কথা বলেন, এটা সর্বোচ্চ কত টাইম পর্যন্ত? এটা আপনার 190 মিনিট পর্যন্ত টাইম দেওয়া যায়। 190 মিনিট। ওকে, যদি কেউ অনেক বেশি হাঁড়ি পরিষ্কার করতে চান, অনেক
অনেক সময় ধরে, সেটা অনেকে দেখা যায় কি আপনি রাতের বেলা দিলেও আর দেখা সকালবেলা এটা অফ করতে পারবে, এরকম অবস্থা আছে যে আপনি টাইম দিয়ে রাখলেন বেশি, ঠিক আছে, রাতে দিয়ে রাখলেন। এই ডিশওয়াশের সুবিধা হচ্ছে এটা জীবাণুমুক্ত করবে, ঠিক আছে, এবং এটাতে অটোমেটিকলি গরম পানি দিয়ে ওয়াশ করবে, এটা অটোমেটিক গরম করে নেবে পানি। এরকম সিস্টেম আছে? এরকম পাত্র ব্যবহার করা যাবে না, এরকম কিছু আছে? হ্যাঁ অবশ্যই, ডিশওয়াশারের কিছু পাত্র আছে, যেমন একবারে নর্মাল যেগুলো একবারে প্লাস্টিকের পাত্রগুলো না ধোয় আমি মনে করি ভালো, ঠিক আছে। তাছাড়া আপনি যে কোনো মেটাল আপনি এটা ইউজ করতে পারবেন। ওকে, আপনি কাঁচ বলেন, সিরামিক বলেন এবং স্টিল বলেন, তামা বলেন, তারপরে যে আপনার পিতলের কিছু পাত্র আছে, সবই ওয়াশ করা যাবে। এখন এটার প্রাইসটা জানতে চাচ্ছি। আর এটা আমাদের সাবির ভাই আগে গ্যারান্টি ওয়ারেন্টিটাই বলে দিই, ঠিক আছে, ঠিক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিই। এটা হলো আমরা 1 বছর রিপ্লেস গ্যারান্টি দিব। 1 বছর রিপ্লেস গ্যারান্টি দিব বলতে আপনি মনে করেন এখানে যে কোনো পার্টস নষ্ট হলো, অনেক সময় দেখা যাচ্ছে বডি ওকে আছে, আপনি তো বডিটা রিপ্লেস করার প্রয়োজন নেই। এখন দেখা যাচ্ছে আপনার মনে করেন যদি মোটরটা নষ্ট হয়ে যায়, মোটরটা দিলাম, বা ওয়াশিং বা পাম্পটা যদি নষ্ট হয়ে যায়, পাম্পটা দিলাম, যেটা নষ্ট হবে আমরা সেটাই কিন্তু রিপ্লেস করে দিব 1 বছর। এনি পার্টস 1 বছরের ভিতরে নষ্ট হয়ে গেলে ফুল রিপ্লেস উইদাউট কস্ট, কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে। এরপর 5 ইয়ার্স আমরা সার্ভিস ওয়ারেন্টি দিব। এখন এটার প্রাইস? আর প্রাইসের কথাটা বলি, প্রাইস হলো আমাদের এটা আমরা নর্মাল যে প্রাইস ছিল সেখান থেকে আমরা ওইকে সরে আসছি। আমাদের এটা প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা। মাত্র 75,000 টাকার ভিতরে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ফিটিংস, এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি এবং ফিটিংস, এটা কিন্তু আমরা করে দিচ্ছি। ওকে, মানে এই 75,000 টাকার মধ্যে সবকিছু। হ্যাঁ, আর যদি কেউ আছে অনেক সময় দেখা যায় কি যে না আমরা ফিটিং করব না, ডেলিভারিও নিব না, আপনি জাস্ট প্রোডাক্টটা আমাকে দিবেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখানে 5,000 টাকা লেস পাবেন। এটার কোনো ছোট সাইজ আপনাদের কাছে? অবশ্যই, এটা আমরা নেক্সট ভিডিওতে আমরা এটা ছোট যে সাইজটা সেটাও আমরা আপনাদের দেখিয়ে দিব। ওকে, আপনারা যদি আমাদের চ্যানেলটা ফলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট আপডেট দেখতে পারবেন। অবশ্যই। আর প্রোডাক্টের সাইজের কারণে বা কোয়ালিটির কারণে প্রোডাক্টের দাম কিন্তু আপ ডাউন করে। ওকে, এখন এটা নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি। অবশ্যই, এটা আপনি আমাদের সরাসরি ফিজিক্যালি এসে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। অনেকে দেখা যায় আপনার শোরুম থাকে না, কিন্তু শুধু ভিডিও দেয়, তো আমাদের কিছু সরাসরি ফিজিক্যালি আমাদের শোরুম আছে। আমাদের শোরুমের ঠিকানা 21-22-23 ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স। আপনি চাইলে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আপনারা কিন্তু ডিএনএসের হোম অ্যাপ্লায়েন্সের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা এসি থেকে শুরু করে প্রেসার কুকার, রাইস কুকার, ওভেন, আপনি চাইলে চুলা, কিচেন হুড এবং সব ধরনের হোম অ্যাপ্লায়েন্সেস প্রোডাক্ট কিন্তু এখানে পাবেন। এছাড়া 5 বার্নার, 4 বার্নার গ্যাস ওভেন এগুলোও কিন্তু এখানেই পাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি প্রোডাক্টটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে প্রোডাক্টটি নিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে, কিংবা চাইলে ফেসবুকের মাধ্যমে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। দেখা হবে আপনাদের এই রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অল বাজিয়ে দিবেন।